हेलो फ्रेंड्स, आज हमें तुम्हारे साथ एक्सप्लेन करब व्हाट यू ड्रीम आर एपिसोड थ्री। जरा ये हमारे एपिसोड वन और टू देखो तेज लिंक डिस्क्रिप्शन बक्से देव आई प्लिज देखे नियो। भिडियो शुरू करार आगे प्लिज हमार चैनल के लाइक शेयर एंड सबसक्राइब करो और पशे थका बेल आइकन के क्लिक करो एरक इंटरेस्टिंग लव स्टोरी देखार जो। तो देरी ना करे हेलो फ्रेंड्स, एपिसोड थ्री शुरू होते ही हमें देखी इयान लियोनबी के बाहर नहीं लियोनबी भरसा देवर चेष्टा कर जाचु सब ठीक हो जाए। नेक्स्ट दिन हमें एक फ्लैशबैक देखी जेखने यूनबुल हारिए जावर प्राय सात दिन पर क्यों यूनबुलर डेस्कर उपरे एक सदा फुल रेखे दिए। जांगस वही फुलटे देखे भीषण रेगे जाए और क्लैसे सबा की जिज्ञासा कर खराब क्षटा कि कर कारण सदा फुल मरा मानुषर कबर उपर देवा है। एरपर हमें देखी यांग यून तर टीचार के बोले जो यूनबुल भय देखिए तर मायर गहना दिए चूरी करिए तर लकारे रेखे दिए। टीचार यांग यूनर कथा विश्वास ना कर ले यांग यून सबाई तो यूनबुल के विश्वास कर कारण से तो क्लास टपार। नेक्स्ट दिन देखी यांग यूनर माँ स्कूले आसे यांग यूनर मायर साथ ही टीचार सब कथा खुले बोले। यांग यूनर माँ ये सब कथा शुनार पर भालो करे इन्वेस्टिगेशन करार कथा बोले। ये कथा शुने यांग यून भय पे जाए तर माँ के कोनो पदक्षेप नीते बारण करे किन्तु तार माँ कोनो कथा शुने ना। से जन यांग यून समस्त टीचारे सामने तार मायर उपरे चेंचे जाए जे से कोनो दिनो तार जन्य चिंता करेनी सेई जन्य आजो तार चिंता करते होबे ना। यांग यूनर टीचार ये सब देखे यांग यून के बके जे केउ गार्जेनेर साथे एइभाबे कथा बोले तखन यांग यूनर माँ से टीचार के बके जे तोमार साहस कि करे हय आमार मेयेर साथे एइभाबे कथा बला। सेई जन्य समस्त स्टाफ रूमेर सामने से टीचार के लज्जित होते हय। नेक्स्ट दिने देखि लियोनबी बारबार यांग यूनर साथे कन्टैक्ट करार चेष्टा करे किन्तु यांग यून ना तार फोनेर आन्सार देय ना तार मेसेजेर जवाब देय। तखन आमरा एकटा फ्ल्याशब्याक देखि जखन यांग यून नतुन नतुन स्कूले आसे तखन तार साथे प्रथम यूनबिउलेर बंधुत्व हय। मैंने प्रथम तेज़ बंधुत्व भलो छो खराब हो गो क्यों खराब होगे देखो। इरपर लियोनबी यूनबिलर मायर शपे जाए जैसे एक महिला देखा है से महिला लियोनबी के बोले सोयांगर माँ क्यों लियोनबी ताकि चिंते पर ना। तो फ्रेंड सोयांग तर नाम जी यूनबिल के मैसेज कर तरपर थे से निखोज हो गो। इरपर से यूनबिलर माँ आसे से वही महिला के देखे ताड़ाताड़ी लियोनबी केखान नहीं जाए कारण से चाय ना जे तार मेये ओई महिलार साथे कथा बोलुक। बाड़ी जावार समय लियोनबी यूनबिलेर माके जिज्ञासा करे सोयांग के तखन तार मा एटुकु बोले जे सोयांग एखन तार स्कूले पड़े ना। नेक्स्ट डे इयान आर लियोनबी एकसाथे मर्निंग वाके जाए जेखाने इयान लियोनबीर गला देखे बोले तोमार गलार काटार चिन्ह एत ताड़ाताड़ी ठीक हो गेछे। इयान एकटु अबाक हो जाए कारण काटाटा डिप छिल। तो फ्रेंड्स काटाटा यूनबिलेर गला छिल लियोनबीर ना। तो लियोनबी बोले तार किछु मने नेई। অন্যদিকে স্কুলে সমস্ত টিচারের মিটিং হয় তারা বলে যে ইয়াং ইউনের মা চায় যে ইনভেস্টিগেশন হোক কিন্তু ইউনবিলের কিছু মনে নেই এজন্য ইনভেস্টিগেশন এখানেই বন্ধ করা হোক। অন্যদিকে ওয়াশরুমে লিওনবি কিছু মেয়েকে কথা বলতে শুনে নেয় যে নেকলেস চুরি করার পর ইউনবিল মিথ্যা কথা বলছে যে সে সব কিছু ভুলে গেছে। এসব কথা শোনার পর লিওনবি সন্দেহ হয় তার পরিচয়ের উপরে যে ইউনবিলকে। এরপর লিওনবির সাথে দেগুয়াংয়ে দেখা হয়। লিওনবি দেগুয়াংকে জিজ্ঞাসা করে আমরা কি কলেজ ছিলাম তখন দেগুয়াং বলে আমরা কোনোদিনও একে অপরের সাথে কথাও বলতাম না। এরা দুজন এখানে কথা বলছে তখন এখানে স্কুলে চেয়ারম্যান আসে। দেগুয়াং চেয়ারম্যানকে দেখিয়ে লিওনবিকে বলে সে চেয়ারম্যানের ছেলে। তো ফ্রেন্ডস আরও একবার বলে দিই দেগুয়াং স্কুলের চেয়ারম্যানের ছেলে এই কথা স্কুলের কেউ জানতো না। এরপর আমরা দেখি স্কুলের টিচার একে একে সমস্ত স্টুডেন্টের সাথে কথা বলে সত্যটা জানার জন্য। অন্যদিকে আমরা ইয়াং ইউনকে দেখি যে ইউনবিউলকে অ্যাভয়েড করার জন্য স্কুলে না যাওয়ার বাহানা খোঁজে। অন্যদিকে সুজিং ক্লাসের দুটো মেয়েকে কথা বলতে শুনে নেয় যে ইউনবিউলের ডেস্কের উপরে যে সাদা ফুলটা ছিল ঠিক সেরকম সাদা ফুল ইয়াং ইউনও কিনেছিল। সুজিন এসব কথা শোনার পর ক্লাসের কিছু মেয়েদের সাথে ইয়াং ইউনের কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করে তুমি কি ইউনবিউলের ডেস্কের উপরে ফুল রেখেছিলে সাথে এটাও জিজ্ঞাসা করে তুমি কি ইচ্ছা করে ইউনবিউলকে ফাঁসানোর চেষ্টা করছো। তখন ইয়াং ইউন বলে তোমাদের ফাঁসা না ফাঁসায় আমার কোনো যায় আসে না আমি তো তোমাদের বাইরে এই জন্য নিয়ে যেতাম যাতে আমি তোমাদের বিল পে করতে পারি। এই স্কুলে আমার কোনো বন্ধু ছিল না আর যারা ছিল তারা আমার টাকার জন্য ছিল। আমি এই ক্লাসে সমস্ত স্টুডেন্টের কাছ থেকে বদলা নেব। এরপর ক্লাস শুরু হয়ে যায় যেখানে টিচার ইয়াং ইউনের কথা জিজ্ঞাসা করলে তখন আমরা দেখি ইয়াং ইউন ক্লাসে নেই যার মানে সুজিনের জিজ্ঞাসার পর থেকে ইয়াং ইউন ক্লাসে আসেনি। এরপর স্কুল শেষে ইয়াং ইউন তার ক্লাসে এসে লকার খোলে।
লিওনবি সেখানে চলে আসে ইয়াং লিওনবিকে দেখে ভয় পেয়ে যায়। লিওনবি বলে, আমার লকার তেগুয়াং ভেঙে দিয়েছে, কিন্তু তোমার লকার দেখে মনে হচ্ছে আগেও কেউ লকার ভাঙার চেষ্টা করেছে। কদাই কদাই লিওনবি ইয়াংউনের কাছ থেকে জানতে পারে যে তারা দুজন লকার এক্সচেঞ্জ করেছিল, মানে যে নেকলেসটা ইয়ুনবিলের লকারে পাওয়া গেছে ওটা ইয়াংউনের লকার ছিল। লিওনবি ইয়াংউনের লকার থেকে একটা বই পায় যেখানে ইয়ুনবিলের নাম লেখা ছিল। এখানে ইয়াংউন মনে করে যে ইয়ুনবিলের স্মৃতি হয়তো ফিরে এসেছে, এই জন্য সে তার মনের সব কথা তার সাথে বলে দেয় যে আমি তোমাকে ভীষণ ঘৃণা করি, কারণ তোমার জন্য ক্লাসে সবার কাছেই আমাকে ছোট হতে হয়েছে। আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার দিকে বন্ধুদের হাত বাড়িয়ে পিছনের দিকে টেনে নিয়েছো। আমি তোমার সাথে এইসব এই জন্য করছি যাতে তুমি সবার কাছে ছোট হয়ে যাও, আর তুমি যদি চাও তুমি এই কথা সবার সাথে বলে দেবে তাহলে বলতে পারো, কারণ আমি আর কাউকে ভয় করি না। তখন লিওনবি মনে করে, আমি হয়তো পাঁচটি ইয়াংউলের সাথে খারাপ ব্যবহার করেছিলাম। তখন আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি, ইয়াংউল একবার তার সমস্ত ফ্রেন্ডের বিল পে করছিল, তখন লিওনবি নিজের বিল নিজে পে করে। ইয়াংউন বলে এসে তার বিল পে করে দেবে, কিন্তু ইয়ুনবিল বারণ করে দেয় আর বলে, তুমি এই টাকা নষ্ট করছো এটা তুমি ইচ্ছা করে করছো না, তুমি এই টাকা নষ্ট করছো যাতে কিছু ফ্রেন্ডে সময় কিনতে পারো, কিন্তু তুমি আমার সময় থেকে 10 মিনিটও কিনতে পারবে না। এইসব কথা ইয়াংউনের ভীষণ খারাপ লাগে, সাথে তার রাগও হয়, কারণ সে তো সবার সাথে ফ্রেন্ডশিপ করতে চেয়েছিল। এরপর আমরা লিওনবিকে আর ইয়ানকে সুইমিং পুলে বসে থাকতে দেখি। লিওনবি এইসবের জন্য ভীষণ চিন্তায় ছিল। ইয়ান লিওনবিকে হাসানোর জন্য তার সাথে জল দিয়ে খেলা শুরু করে দেয়। তারা দুজন আনন্দ করতে করতে লিওনবি হঠাৎ জলে পড়ে যায়। তখন লিওনবির কিছু কিছু পুরানো কথা মনে পড়ে। যখন সে জলে ঝাঁপ দিয়ে ডুবে যাচ্ছিল তখন আমরা কাউকে লিওনবির হেল্প করতে দেখেছিলাম। তো ফ্রেন্ডস, এখানে আমাদের ইয়ুনবিউলের ফেস দেখানো হয়, যার মানে যার হাত আমরা দেখেছিলাম সেটা অন্য কেউ ছিল না, সেটা ইয়ুনবিউল ছিল। ইয়ান লিওনবিকে জলে ডুবতে দেখে তাকে জল থেকে বার করে। যখন লিওনবির জ্ঞান ফেরে তখন তার সব কিছু মনে পড়ে গিয়েছিল তার আগের জীবন সম্পর্কে। লিওনবি হঠাৎই একদম চুপ হয়ে যায়, মানে তার বিহেভিয়ার সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। ইয়ান তার সাথে কথা বলার চেষ্টা করে কিন্তু সে কোনো উত্তর দেয় না। এরপর সে বাড়ি এসে সেই নোটবুকটা দেখে যেখানে অনাথ আশ্রমের ফটো ছিল। লিওনবি সব কিছু বুঝতে পারে যে এখানে সবাই থেকে ভুল ভাবছে, কিন্তু সে একটা কথা বুঝতে পারে না যে সেই মেয়েটা কে ছিল যাকে ঠিক তার মতো দেখতে। লিওনবি অবাক হয়ে যায় আর সে বুঝতে পারছিল না যে সে কী করবে। এরপর সেখানে ইয়ুনবিউলের মা চলে আসে, সে তার ভিজিটেস দেখে জিজ্ঞাসা করে। লিওনবি তার কোনো কথায় উত্তর দেয় না। তখন তার মা মনে করে যে সে হয়তো তার আগের মোডে ফিরে এসেছে, এই জন্য সে সেখান থেকে চলে যাবে। ঠিক তখনই লিওনবি তাকে পিছন দিয়ে ধরে কাঁদতে শুরু করে দেয়। নেক্সট ডে স্কুলে লিওনবি নর্মাল বিহেভিয়ার করে। এরপর স্কুল কমিটি তাকে ডেকে বলে যেহেতু তার কিছু মনে নেই এই জন্য এই কেসটা এখানেই বন্ধ করে দিচ্ছে। তখন লিওনবি বলে তার কিছু কিছু কথা মনে পড়েছে, যার জন্য সেই ইয়াংউলের সাথে ঘটে যাওয়া সমস্ত সত্যি কথা বলে দেবে। এরপর তাকে জিজ্ঞাসা করা হয় যে সে কি ইয়াংউলের ভয় দেখিয়ে নেকলেস চুরি করেছিল, যার অ্যান্সারে লিওনবি হ্যাঁ বলে। তার পিছনে দাঁড়িয়ে ইয়াংউল এইসব কথা শুনে অবাক হয়ে যায়, কারণ এটা সম্পূর্ণ মিথ্যা কথা ছিল। লিওনবি বলে, আমি ইয়াংউনকে এমন কিছু বলেছিলাম যেটা ভয় দেখানোর জন্য যথেষ্ট ছিল, যে এখন থেকে আমি তোমার ফ্রেন্ড না। লিওনবি বলে, আমি কষ্টটা বুঝি যে ক্লাসে যদি কারোর কোনো ফ্রেন্ড না থাকে, কেউ তার সাথে কথা না বলে, কেউ তার সাথে ফ্রেন্ডশিপ না করে, তাহলে কেমন কষ্ট হয়। আমাদের অনেক ফ্রেন্ডের দরকার হয় না, শুধুমাত্র একজনের দরকার হয়। আমি ইয়াংউনকে এইসব করতে বলেছিলাম। ইয়াংউন লিওনবির এসব কথা শুনে ভীষণ খারাপ লাগে, সাথে তার ভুলটাও বুঝতে পারে। এরপর সে যখন বাড়ি যাচ্ছিল তখন তার সামনে একটা রিমোট কার আসে আর তাকে ফলো করতে বলে। ইয়াংউন কারটাকে ফলো করে তার লকারের সামনে এসে পৌঁছায়। সেখানে একটা চিঠি রাখা ছিল, এই চিঠিটা লিওনবি রেখেছিল। ওই চিঠিতে লেখা ছিল, ইয়ুনবিলের ফ্রেন্ডশিপ কি ইয়াংউন অ্যাকসেপ্ট করবে। এটা পড়ার পর ইয়াংউনের চোখে জল চলে আসে আর সে কাঁদে। তো ফ্রেন্ডস, এই রিমোট কারটা তেগুয়াংয়ের ছিল। লিওনবি তেগুয়াংকে থ্যাংকস বলে তাকে সাহায্য করার জন্য। এরপর দেখি সব কিছু ঠিক হয়ে যাওয়ার পর ইয়াংউন ভীষণ খুশি ছিল। সে তার মাকে ক্রেডিট কার্ড ফেরত দিয়ে বলে তার আর টাকার কোনো দরকার নেই। সে তার মায়ের কাছে একটা রিকোয়েস্ট করে সেজন্য তাকে অন্য স্কুলে ভর্তি করায়। নেক্সট ডে স্কুলে সমস্ত স্টুডেন্ট লকারে নিজেদের কার্টুন পায়। ক্লাসে সমস্ত স্টুডেন্ট ভীষণ খুশি হয়ে যায়, সাথে তারা আনন্দ করে। তো ফ্রেন্ডস, এই কার্টুন ইয়াংউন নিজের হাতে ড্র করেছিল সবার জন্য। সে লিওনবির জন্য একটা কার্টুন এঁকেছিল আর তার নিচে লেখা ছিল, কিছু সময় কেটে যাওয়ার পর সে নিশ্চয়ই তার সাথে ফ্রেন্ডশিপ করবে। এটা পড়ার পর লিওনবি ভীষণ খুশি হয়ে যায়। অন্যদিকে আমরা ইয়াংউনকে দেখি যে স্কুল ছেড়ে চলে যাচ্ছিল। নেক্সট দিনে দেখি স্কুল শেষে লিওনবি আর ইয়ান একসাথে বাড়ি যাচ্ছিল, যেখানে ইয়ান বলে, আমার জানা ছিল না যে তুমি এত সফট স্পোকেন। এখানে লিওনবি ইয়ানকে একটু আলাদাভাবে গুড বাই বলে, মানে তার সাথে হয়তো ইয়ানের এটাই লাস্ট দেখা। সে যাওয়ার সময় একবার ইয়ানকে দেখে না আর মনে মনে ভাবে যে কেন আমার স্মৃতি ফিরে এসেছে। আর এপিসোডটি এখানেই শেষ হয়ে যায়। নেক্সট এপিসোড দেখার জন্য প্লিজ অপেক্ষা করো। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো এরকম ইন্টারেস্টিং লাভ স্টোরি দেখার জন্য।